ফের কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ মর্মান্তিক ভূমিকম্প। কেঁপে উঠল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, কি বলছেন সেখানকার সাধারণ মানুষ, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি বর্তমানে যে জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার সে জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট খবরগুলি জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিও বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলি সবার আগে দেখার জন্য। বিশ্ব জুড়ে লাগাতার ভূমিকম্পের ঘটনা ঘটে যাচ্ছে। গতকাল সকালে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের দক্ষিণ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জে শক্তিশালী ভূকম্পন অনুভূত হয়েছিল। তার ঠিক 24 ঘন্টার মধ্যে আজ ভোর 3:52 জোরালো ভূকম্পন অনুভূত হলো মিয়ানমারের বার্মায়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বার্মা থেকে 162 কিলোমিটার দূরে, মাটির 140 কিলোমিটার গভীরে। তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 6.1। 19 সেপ্টেম্বর লাদাখের কার্গিলে সকাল 9:30 নাগাদ ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে যার মাত্রা রেকর্ড করা হয়েছিল 4.3। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাটির 10 কিলোমিটার গভীরে। তবে ফের আজ ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমারের মাটি। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6.1। তবে এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ভোরবেলায় এমন আচমকা ভূমিকম্প হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বার্মা থেকে 162 কিলোমিটার দূরে, আর এই ভূমিকম্পের গভীরতা ছিল প্রায় 140 কিলোমিটার নিচে। মিয়ানমারের ভূমিকম্পের পর মণিপুর, নাগাল্যান্ড এবং দক্ষিণ আসাম সহ উত্তর পূর্ব ভারতের কিছু অংশেও এই কম্পন অনুভূত হয়েছে।